আসসালামু আলাইকুম। অ্যাটাক হেলিকপ্টারের দিক থেকে বিশ্বের 5টি দেশ সম্পর্কে জেনে নেই গ্লোবাল মিলিটারি আপডেটে। সাথে আছি আমি চৌধুরী আহমেদ আল ইরফান। তালিকায় 5 নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়া। দেশটির কাছে প্রায় 111টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। তালিকার 4 নম্বরে রয়েছে জাপান। জাপানের কাছে রয়েছে 119টি অ্যাটাক হেলিকপ্টার। 3-এ রয়েছে চীন। দেশটির কাছে 281টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। অ্যাটাক হেলিকপ্টারের দিক থেকে বিশ্বের 2 নম্বরে রয়েছে রাশিয়া। দেশটির কাছে প্রায় 557টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এবং তালিকার 1 নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির কাছে প্রায় 1002টি মতো অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এমন আরও ভিডিও পেতে গ্লোবাল মিলিটারি আপডেটের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching. Follow Global Military Update Facebook page www.facebook.com/military.upglobal. Connect me directly on Facebook www.facebook.com/irfanofficial.bt. Any urgent need? Call this number +88 01 626 919 243.